প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য কথা টিভির নিয়মিত আয়োজন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। আজ আমাদের অনুষ্ঠানে আলোচ্য বিষয় হলো দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের সমস্যা। আপনাদের সাথে আছি আমি ডাক্তার খাদিজাতুল কোবরা। আজ আমাদের সাথে দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের সমস্যা সম্পর্কে আলোচনার জন্য একজন বিশেষ অতিথি উপস্থিত রয়েছেন। চলুন আমাদের আজকের অতিথির সাথে পরিচিত হয়ে নিই। আজ আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ডাক্তার কে.সি. গাঙ্গুলি স্যার। অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন রেসপিরেটরি মেডিসিন বিভাগে এবং জাতীয় বক্ষব্যাধি হাসপাতাল ঢাকায় সিনিয়র কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান হিসেবে ডিপার্টমেন্ট অফ মেডিসিন অ্যান্ড হেলথ ডিজিজে কর্মরত রয়েছেন ইম্পালস হসপিটাল ঢাকায়। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে অনেক আমন্ত্রণ আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন? ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম এবং শুভ সন্ধ্যা সকল দর্শক শ্রোতাকে। আজকের এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করবেন সকলকে আমার শুভেচ্ছা। স্যার, আপনাকেও অনেক শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা আপনাকেও। স্যার, আমাদের আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের সমস্যা। আলোচনার শুরুতেই স্যার আপনার কাছে জানতে চাইবো, দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের সমস্যা বলতে আমরা মূলত অ্যাজমা, সিওপিডি, ব্রঙ্কাইটিস এগুলোকে বুঝে থাকি। আমাদের দর্শকদের উদ্দেশ্যে স্যার প্রথমেই জানতে চাইবো যে দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের সমস্যা কি কি হতে পারে? অনেক ধন্যবাদ। হ্যাঁ, আসলেই তাই। দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের সমস্যা বলতে মূলত অ্যাজমা, সিওপিডি এর সাথে আরো বেশ কিছু রোগ আছে, যেমন ব্রঙ্কিয়েক্টেসিস, আমরা বলি ডিপিএলডি বা আইএলডি, দুটাই প্রচলিত শব্দ, যেটাকে বলা হয় ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, অর্থাৎ লাংয়ের যে ফাইব্রোসিস হয়ে যায় লাংটা। ফুসফুসটা তো একটা স্পঞ্জি অর্গান, সেটা তখন রিজিড হয়ে যায়, শক্ত হয়ে যায় এবং সংকুচিত হয়ে যায়, সেটা একটা। তারপরে এর সাথে হতে পারে, আমরা শুধুমাত্র এই শ্বাসতন্ত্রের কথাটি বললে পরে আমি অনেক সময় বলেছি যে মূলত শ্বাসতন্ত্রের কাজ হচ্ছে বায়ুমণ্ডল থেকে অক্সিজেন গ্রহণ করে সেটি রক্তের মাধ্যমে সমস্ত কোষগুলোতে পৌঁছে দেওয়া। ফলে এখানে কিন্তু শুধু ফুসফুসের রোগের বিষয় নয়, এখানে হার্টের রোগেরও বিষয় আছে। অর্থাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বা হার্টের যে সমস্যা সেটি যদি দীর্ঘমেয়াদী হয়, যেমন ক্রনিক হার্ট ফেলিওর, সেটা যে কোনো কারণেই হতে পারে, ইসকেমিক হার্ট ডিজিজে হতে পারে, ভালভুলার ডিজিজে হতে পারে, জন্মগত শ্বাসকাশের রোগে হতে পারে, নানা কারণেই হতে পারে। তো সেগুলো কিন্তু বিবেচনায় নিতে হবে। এবং সবচেয়ে বড় কথা, এর বাইরেও কিন্তু একটি কারণ থাকতে পারে। আমরা যেমন কোভিড কালে দেখেছি যে কোভিডের সময়ে অনেক রোগীর শ্বাসকষ্ট হয়েছে, হয়তো তারা ভালোও হয়ে গেছেন, কিন্তু তাদের কিন্তু কম বেশি কিছু কিছু সমস্যা রয়ে গেছে, যেটাকে এখন পোস্ট কোভিড সিনড্রোম বলা হয়, সেগুলোও কিন্তু আছে, বা লং কোভিড বলা হয় ইত্যাদি। অর্থাৎ সেগুলো আমাদেরকে কনসিডার করতে হবে যখনই দীর্ঘমেয়াদী সমস্যার কথাটি চলে আসবে। এর বাইরেও আরো কিছু বিষয় আছে, যেমন একটি মানুষের যদি মানে দীর্ঘমেয়াদী কোনো মানসিক যন্ত্রণার বিষয় থাকে, যেমন অ্যাংজাইটি ডিসঅর্ডার যেগুলো, বা ডিপ্রেশন বা বিষণ্ণতা বলি আমরা, উদ্বেগ এবং বিষণ্ণতা, এরা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটার সাথে আরেকটা, একটা ছাড়া আরেকটা খুব কমই পাওয়া যায়, সম্ভব অসম্ভব নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই দুটার একটা মিক্সড কন্ডিশন থাকে, দুটার মিশ্রণ থাকে কোনো ব্যক্তির ভিতরে। তো সেখানেও হতে পারে, বিষণ্ণতার কারণেও হতে পারে, আবার অ্যাংজাইটি বা উদ্বেগের কারণেও দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট হতে পারে, যতক্ষণ না সেটি ডিটেকশন হয় এবং তার যথাযথ চিকিৎসা হয় ততক্ষণ পর্যন্ত
রোগী শ্বাসকষ্টের কথা বলতে পারে। অতএব যখন কোনো ব্যক্তি চিকিৎসা করবেন তখন দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট হলে পরে এগুলো বিষয়কে মাথায় রাখতে হবে। এছাড়া অনেকগুলি আছে যেগুলো হয়তো স্বল্পমেয়াদী হতে পারে, সেটি ভিন্ন প্রেক্ষাপটে বলতে হবে সেগুলো। অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা শুনছিলাম অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এ পর্যায়ে আমাদেরকে ছোট্ট একটি বিরতি নিয়ে নিতে হচ্ছে। বিরতির পর আমরা আবারও মূল আলোচনায় ফিরে আসছি। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত 10 বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক। দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসায়। চলুন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। স্যার, বিরতির পর আবারও আপনাকে অনেক অনেক আমন্ত্রণ আমাদের আজকের আয়োজন। স্যার, কথা বলছিলেন কোভিড নিয়ে, সেক্ষেত্রে জানতে চাইবো কোভিড পরবর্তী শ্বাসতন্ত্রে কি কি সমস্যা দেখা দিতে পারে? কোভিড সম্পূর্ণ সেরে গেলে হয়তো কোভিডের তেমন কোনো চিহ্ন নাও থাকতে পারে কোনো কোনো ক্ষেত্রে, এটি একটি বিষয়। আবার এটাও তো সত্যি কথা যে কোভিডের বিরাট অংশই বিনা চিকিৎসাতেই ভালো হয়ে গেছে, এটাও স্বীকার করতে হবে। তারপরও একটি অংশ হয়তো সেটা 1 to 5% ভিতরে ভ্যারি করবে বা 10% ভিতরে ভ্যারি করবে। তো সেই রোগীগুলোকে হাই ফ্লো অক্সিজেন দিতে হয়েছে, আইসিইউতে ভেন্টিলেট করতে হয়েছে যাদের এই ধরনের সমস্যা হয়েছিল। তো সেই সব ক্ষেত্রগুলোতেই দেখা যায় যে কোভিড পরবর্তী সময়ে ফুসফুসের ওই ফাইব্রোসিস যেটাকে আমরা বলি, সেই ধরনের, অর্থাৎ ফুসফুস একটা স্পঞ্জি অর্গান যেটা খুবই কি বলা যাবে অনেকটা তুলতুলে বা অনেকটা নরম একটি অর্গান, যেটা শ্বাস গ্রহণ করে যখন তখন তার আকার আকৃতি বেড়ে যায়, আবার যখন শ্বাস ছেড়ে দেয় তখন সে আবার সংকুচিত হয়। এরকম সংকোচন এবং প্রসারণের মাধ্যমেই ফুসফুস কাজ করে, বায়ুমণ্ডলে বাতাস গ্রহণ করে আবার ছেড়ে দেয়। কিন্তু যখন সেটা ফাইব্রোসিস হয় তখন কিন্তু সে অনেকটা রিজিড হয়ে যায়, শক্ত হয়ে যায়। এটা একটি যে স্টিফ হয়ে যায়, স্টিফ কথাটি বরং মোর অ্যাপ্রোপ্রিয়েট। প্লাস এটাও হয় যে ওই ফাইব্রোসিস হলে পরে যে অ্যালভিওলাই যেখান দিয়ে অক্সিজেন, বায়ুমণ্ডলের অক্সিজেন রক্তে প্রবাহিত হয় এবং রক্তের কার্বন ডাই অক্সাইড বাহিরে প্রবেশ করে, সেই ওয়ালটি যখন থিকেনিং বলি আমরা, অর্থাৎ পুরু হয়ে যায়, পাতলা একটি মেমব্রেনের মতো থাকে, ফলে সহজেই অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড এপাশ ওপাশ করতে পারে। কিন্তু যখন এটা পুরু হয়ে যাবে তখন কিন্তু আর অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের এই যে এক্সচেঞ্জ যেটা হয় বাতাসের সাথে, সেটি কিন্তু তখন বিঘ্ন ঘটবে। আর এটি যখন ঘটে তখন তার শরীরে, অর্থাৎ আমরা বলি শ্বাসকষ্ট হয়েছে হাইপোক্সিয়া বা রক্তের অক্সিজেন কমে গেলে যে ফিলিংসটা হয় সেটি মানুষের শ্বাসকষ্ট। ফলে তখন এই রোগী কি হবে, যখন অক্সিজেনটা কমতে থাকবে তখন সে মনে করবে যে আর শ্বাস নিয়ে কুলাতে পারছে না, এটাকেই শ্বাসকষ্ট, এবং তখন তাদের শ্বাসকষ্ট হবে। তো এটি যেমন সত্য, কিন্তু আমরা এটাও দেখতে পাই যে অনেক রোগী হয়তো সিটি স্ক্যান করা হলো বা আগের করা আছে দেখা হলো বা কোভিড কালে দেখা হলো 1% বা 5% বা 10% এফেক্টেড হয়েছিল, খুব একটা সিরিয়াস পেশেন্ট সে ছিল না ডিউরিং কোভিড, ভালো হয়ে গেছেন চিকিৎসাতে, কিন্তু এখনো তিনি শ্বাসকষ্টের কথা বলে যাচ্ছেন যে আমি শ্বাসকষ্ট বোধ করি। তাদের যে লাং ফাংশন টেস্ট আমরা করে থাকি, সেটা একটা স্পাইরোমেট্রি, খুবই সিম্পল একটা টেস্ট এবং খুব বেশি ব্যয়বহুল নয়। সেটি করে আমরা দেখতে পারি যে আদৌ তার শ্বাসতন্ত্রে বিঘ্ন ঘটার মতো কোনো কারণ আছে কি নাই।
তো যদি সেটা না থাকে এবং আমরা যদি তার এক্সরে দেখি বা কোনো ক্ষেত্র বিশেষে হয়তো সবসময় সিটি স্ক্যানের প্রয়োজন করে না, কারণ এতে রেডিয়েশনের একটা বিষয় থাকে, সেটিও মাথায় রাখতে হবে। একজন ব্যক্তিকে বারবার সিটি স্ক্যান করতে বলাটা খুব বেশি জরুরি না হলে বোধ করি সেটা পরিত্যাগ করাই উচিত হবে। তো সেসব ক্ষেত্রে আমরা এক্সরে দেখে স্পাইরোমেট্রি দেখে যদি মনে করি যে সত্যি সত্যি তার এই শ্বাসকষ্ট হবার মতো যথেষ্ট যৌক্তিক কারণ নেই এবং তার অন্যান্য আনুষঙ্গিক যে সমস্যাগুলো আছে, যেমন তিনি খান কেমন, তিনি ঘুমান কেমন, তিনি স্বস্তি বোধ করেন না অস্বস্তি বোধ করেন, সবসময় তার অস্থির লাগে, ভালো লাগে না। আবার এদের দেখা যায় যে এক ধরনের আমরা বলি নন আলসার ডিসপেপসিয়া, যেটার সাথে দেখা যায় যে পেটে গ্যাস হয়, হ্যাঁ, সবসময় একটা পেটটা ভরা ভরা লাগে, ডিসকমফর্ট লাগে, এগুলো পেপটিক আলসার ডিজিজও বলা যাবে না। এক ধরনের এটাকে বলা হয় নন আলসার ডিসপেপসিয়া, অর্থাৎ ওই যে ব্রেইন এবং স্টমাকের অ্যাসিড সিক্রেশনের সাথে গ্যাস, পেটে গ্যাস হওয়ার সাথে কিন্তু একটি সম্পর্ক আছে। হ্যাঁ, এটাকে ব্রেইন এবং গাট রিলেশনশিপের একটা বিষয় আছে, সেটিও কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এ নিতে হবে। ফলে সবগুলিকে কনসিডার করে যখন বুঝতে পারি যে আসলে এই লোকটি সত্যি সত্যি এক ধরনের দুশ্চিন্তায় ভুগছেন, যে কোনো হতে পারে তার ব্যাকগ্রাউন্ড, সে বলতেও পারে যে তার কর্মক্ষেত্রে যে সমস্যা সেগুলি আছে, অথবা তার সাংসারিক যে সমস্যা সেগুলির কারণে তার সবসময় একটা টেনশন বোধ হয়, একটা দুশ্চিন্তায় থাকেন তিনি, এবং সেক্ষেত্রে দেখা যায় যে তার এক ধরনের শ্বাসকষ্ট তৈরি হলো। ফলে এটি কিন্তু ওই যে সাইকোলজিক্যাল যে ফ্যাক্টরটি, সেটার উপরে অনেক সময় গুরুত্ব দিতে হবে। এই গুরুত্বটি না দিলে কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে অর্গানিক কোনো ডিজিজ হয়তো বা নাই ফুসফুসে, অন্তত বিশেষ করে এই ধরনের রোগীদের পোস্ট কোভিড যে পেশেন্টগুলো আসে, শ্বাসকষ্টের কথা বলে, আপনি অ্যাসেস করে দেখলেন তার স্পাইরোমেট্রি রিপোর্টে ভালো আছে, তার চেস্ট এক্সরেটাও নর্মাল আছে, সেসব ক্ষেত্রে ধরে নিতে হবে যে তার কতগুলো এগুলো ফাংশনাল বা আমরা সাইকোজেনিক ব্রেথলেসনেস বলে থাকি, যে তার শ্বাসকষ্টের কারণটি হতে পারে তার মানসিক উদ্বেগই তাকে এই শ্বাসকষ্টের দিকে তাড়িত করছে। তাকে আশ্বস্ত করা, তাকে অনেক ধরনের থেরাপিও আছে, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, সেগুলো আছে। তো সেগুলো যথা সম্ভব হলে তো করা, না হলে মোটামুটি অ্যাংজিওলাইটিক চিকিৎসা দিয়ে আমরা কিন্তু তাদেরকে ভালো সুস্থ রাখতে পারি, এবং তাকে মোটিভেট করা, তাকে কাউন্সেলিং করা, তাকে বারবার বোঝানো, বলা যে না, আপনার ফুসফুস ভালো আছে, এটিতে তেমন কোনো ক্ষত নেই। এগুলি হচ্ছে মূলত বিষয়, যে পোস্ট কোভিড যে পেশেন্টগুলো আসে শ্বাসকষ্ট নিয়ে, সেগুলো দেখতে হবে। এছাড়া স্বল্পমেয়াদী এই কোভিড হয়েছে বলে তার অন্য রোগ হবে না এমন তো না। সেই রোগীটির অ্যাজমা থাকলেও থাকতে পারে, তার যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, তার যদি অ্যালার্জি থাকে, সেটা হলেও হতে পারে। সেটি তো আমরা ক্লিনিক্যাল জাজমেন্টে বুঝতে পারি। স্পাইরোমেট্রিও সেক্ষেত্রে হেল্প করে। কিংবা সে যদি স্মোকার আগে ছিল বা এখনো করে, তাহলে পরে সেসব ক্ষেত্রে তার সিওপিডি হলেও হতে পারে, সেটিও একটি বোঝবার বিষয়। কিংবা তার ডিজিজটা যে আইএলডি বা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, এটাও আমরা বলবো যে এরপরে এই যে অন্য ভাইরাল ইনফেকশনও ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ করে, কোভিডও একটি ভাইরাস। এখন কোভিড ভাইরাস হয়তো এখনো মানে সব নির্মূল তো হয়নি, প্লাস সময় গেল মাত্র 1 বছর বা 2 বছরের মতো সময় গেছে। ফলে আমাদের এখনই হয়তো বৈজ্ঞানিক যে গবেষণাগুলো, সেগুলো এইভাবে মূল্যায়ন করা সম্ভব হয়নি যে কোভিড ভাইরাসের পরে ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ হয় কি হয় না। সেটিও হয়তো কালক্রমে চলে আসবে, এটি একটি গবেষণার বিষয় নিশ্চয়ই হতে পারে। তো এটাই মূলত আমাদের বিচার্য বিষয়। আরেকটি কথা আমার মনে হয় প্রাসঙ্গিক এখানে, যে হ্যাঁ, দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের ভিতরে কিন্তু আরেকটি আমাদের দেশে টিউবারক্লোসিস বা যক্ষা একটি বেশ কমন ডিজিজ, অনেক রোগীর যক্ষা হয় এদেশে। চিকিৎসা যারা পান তারা ভালোও হয়ে যান, কিন্তু যদি দেরিতে চিকিৎসা হয় তাহলে তাদের ফুসফুসের কিন্তু একটি অংশ ওইভাবে ফাইব্রোসিস হয়ে যেতে পারে, সেটাকে আমরা পোস্ট টিবি ফাইব্রোসিস এবং ব্রঙ্কিয়েক্টেসিসও হয় তাদের, এগুলো বলে থাকি। সেটি একটি কিন্তু শ্বাসকষ্টেরও কারণও হতে পারে। এটির চিত্র যদি 2 ফুসফুসেই হয় তাহলে কিন্তু অনেক সময় এটা কনফিউজিংও হতে পারে যে টিবির কারণে হলো কিনা বা কোভিডের কারণে হলো কিনা। সেটি আমার মনে হয় যে চিকিৎসক ইতিহাস নিলে, নিজে এক্সামিন করলে, পেশেন্টকে তার শরীর পরীক্ষা করলে এটি মোটামুটি বুঝতে পারেন। আরো একটি কারণ হতে পারে দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টে, সেটা হতে পারে যদি কোনো মানুষ রক্ত শূন্য থাকে, হ্যাঁ, রক্তের হিমোগ্লোবিন কম আছে, তো এখন দীর্ঘদিন যেমন 8-9 এর ভিতরে আছে, চলতেছে ফিরতেছে, কিন্তু সে কিন্তু স্বস্তি বোধ করবে না, তার সবসময় এক ধরনের মনে হবে আনডিউ টায়ার্ডনেস, সবসময় সিঁড়ি দিয়ে 2 তলা 3 তলায় উঠতে গেলে আর পারি না,
খুব কষ্ট হয়, এক ধরনের শ্বাসকষ্ট সে বোধ করবে। ফলে এগুলো বিবেচনায় নিতে হবে, অর্থাৎ পুরো মানুষটির সমস্ত সার্বিক শরীরটাকে পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে হবে যে অন্য কোনো কারণে তার দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট হলো কিনা। অসংখ্য ধন্যবাদ স্যার। আমাদেরকে এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি নিতে হচ্ছে। বিরতির পর আবার আমরা ফিরে আসছি। একটু লাউড। একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত 10 বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক। দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসায়। কিছুটা যান্ত্রিক ত্রুটির জন্য আমরা অত্যন্ত দুঃখিত। আমরা আবারও ফিরে এলাম আমাদের মূল আলোচনায়। স্যার, বিরতির পর আবারও আপনাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। শুনছিলাম দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের সমস্যা সম্পর্কে। স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এবারে আপনার কাছে জানতে চাইবো, যেহেতু আমরা জানি আমাদের দেশের রোগীরা সাধারণত দেখা যায় খুব বেশি সমস্যা না হলে তারা হাসপাতালে বা ডক্টরের শরণাপন্ন হতে চান না, সেক্ষেত্রে যেহেতু দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের সমস্যা, তো সেই ক্ষেত্রে কখন রোগীরা হাসপাতালে যাবেন বা ডক্টরের শরণাপন্ন হবেন, যেমনটা আপনি বলছিলেন সিওপিডি, অ্যাজমা, ডিপিএলডি, কি কি লক্ষণ দেখা গেলে একজন রোগীর দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত বা হাসপাতালে যাওয়া উচিত বলে আপনি মনে করেন? খুব সুন্দর প্রশ্ন। এটি বোধহয় দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের বেলায় খুব বেশি প্রযোজ্য নয়, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই, হয়তো কিছু ব্যতিক্রম থাকতেই পারে, সব একই রকম হবে সেটা বলা যাবে না। মানে যেটা অ্যাকিউট বলি আমরা, অর্থাৎ সংক্ষিপ্ত বা স্বল্প মেয়াদী, স্বল্প সময়ের যে শ্বাসকাশি আছে, সেটার জন্য সাধারণত হয়তো মানুষ ইগনোর করতে পারে বা এটাকে নেগলেক্ট করতে পারে, যে না, এটা একটা হতে পারে ভাইরাল কাশি বা শ্বাসকষ্ট হয়েছে বা ইত্যাদি বিভিন্ন কারণে, এটা কমে যাবে, ঠিক হয়ে যাবে, এই জন্য সে হয়তো ধৈর্য ধরতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দীর্ঘমেয়াদী বলতে আমরা কি মনে করি, সেটা হতে পারে মানে কয়েক মাস থেকে কয়েক বছরের বিষয় হতে পারে। ফলে আমার মনে হয় না যে নিতান্ত কি বলা যাবে, সমাজের একদম আন্ডার প্রিভিলেজ সেকশনের বাইরে বেশিরভাগ মানুষই অন্তত 1 মাস 2 মাসের পরে তারা চিকিৎসকের শরণাপন্ন হন এবং নিশ্চয়ই তারা চিকিৎসা সেটা পেতে চান এবং সেইভাবে দেখেন। ফলে সেটি খুব বেশি দীর্ঘমেয়াদী হওয়ার যুক্তিসঙ্গত কোনো কারণও থাকে না। কিন্তু তারপরেও দেখা যায় দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট আছে। কেন আছে? কারণ হচ্ছে যে হয়তো চিকিৎসক সেটি মানে চিকিৎসা দিয়ে সমাধান করতে পারেননি, অথবা যার কাছে গেছেন তিনি হয়তো সেটি সঠিকভাবে ইভ্যালুয়েট করতে পারেননি বা সেটাকে উপশম করতে সমর্থ হননি। সে কারণেই হয়তো তার ব্যাপারটি আস্তে আস্তে তারও চেয়ে বেশি লেন্দি হয়েছে। আর যদি কেউ চিকিৎসকের কাছে নাই গিয়ে থাকেন, তাহলে তাকে তো মানে আর অন্যভাবে ইভ্যালুয়েট করা সম্ভব না, তাই না? যারই যে সমস্যাই হোক না কেন, একজন ভালো চিকিৎসকের কাছে তাকে যেতে হবে। তিনি যাকে ভালো মনে করেন, উইথ গুড রেপুট যিনি আছেন। সমাজে সকল চিকিৎসকই ভালো, সবাই ভালোভাবে একটি রোগীকে চিকিৎসা দিয়ে তার সমস্যার সমাধান করতে চান, তার উপশম করতে চান, তার উপসর্গগুলো যাতে না থাকে সেই চেষ্টা করেন। কিন্তু তারপরেও হয়তো ক্ষেত্র বিশেষে এমন ঘটে যে তার উপসর্গগুলো গেল না। তো সেসব ক্ষেত্রে এই পর্যায়ে দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট হলে তাকে অবশ্যই একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে এবং তিনি, যিনি বক্ষব্যাধি বিশেষজ্ঞ, তিনি নিশ্চয়ই এটি বিশ্লেষণ করবেন, তার এটা ফুসফুসের কারণে হলো কিংবা হার্টের রোগের কারণে হলো
হার্টের রোগের কারণে হলে একটা ইসিজি, একটা ইকোকার্ডিওগ্রাফি এবং ফিজিক্যাল ফাইন্ডিংস, তার শরীর পরীক্ষা করলে এটি সহজেই বোঝা সম্ভব যে এটা হার্ট ডিজিজের কারণে হয়েছে কিনা, বা তার পূর্বের যে ইতিহাস থাকে হার্ট ডিজিজের সেটি বিশ্লেষণ করলেও বোঝা যেতে পারে এইভাবে। তাহলে সেটি ইভ্যালুয়েট করে পরে তিনি সেইভাবে চিকিৎসা দিবেন, কিংবা যদি প্রয়োজন হয় তাহলে কোথাও রেফার করলে করবেন, সেটি একটি বিষয় হতে পারে। আরেকটি বিষয় হতে পারে যে হ্যাঁ, ওই চিকিৎসার যে ইভ্যালুয়েশন, পেশেন্টের ইভ্যালুয়েশনের ক্ষেত্রটি, সেটি আমি যেটা বললাম যে একটু ওয়াইড স্পেকট্রাম হতে হবে, অর্থাৎ বড় প্রেক্ষাপটে এই বিশ্লেষণটি করতে হবে যে রোগীটি সুস্বস্তি বোধ করছেন কিনা, অস্বস্তিতে আছেন কিনা, উদ্বেগে আছেন কিনা, অস্থির লাগে কিনা, খাওয়া দাওয়া কম, খুব ক্ষেত্র বিশেষে কিন্তু খুব বেশি হতে পারে ডিপ্রেশনের রোগীদের, সেটাও মনে রাখতে হবে। বেশি বেশি খায় এমনও হতে পারে, বেশি বেশি ঘুমায় এমনও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অনিদ্রা হয়, ঘুম আসে না। এই যে সমস্যাগুলো আছে সেইগুলোর দিকে একটু নজর দিতে হবে, কারণ আপনি চেস্ট এক্সরে এবং স্পাইরোমেট্রি খুব সহজেই দেখতে পারবেন। সেটা যদি রিপোর্ট নর্মাল থাকে, কিন্তু পেশেন্ট বা রোগী যে বলছে যে আমার শ্বাসকষ্ট হচ্ছে, এটি তো বৃথা নয়, এটি কিন্তু বুঝতে হবে। যতক্ষণ না তিনি সেইটিতে স্বস্তি বোধ করছেন যে না আমার কোনো শ্বাসকষ্ট নাই, আমি ভালো আছি, আমার কাশি নাই, হাসি নাই, অন্য শ্বাসকষ্ট নাই, বুকে ব্যথা নাই ইত্যাদি, এই ধরনের সিমটম যখন সে বলবে না, উপসর্গ তার থাকবে না, তখন বুঝতে হবে নিশ্চয়ই তিনি ভালো আছেন। কিন্তু তা না হওয়া পর্যন্ত বুঝতে হবে যে ইভ্যালুয়েশনের কোথাও না কোথাও কিছু না কিছু ঘাটতি রয়ে গেছে, সেটি হচ্ছে বিশ্লেষণের বিষয়। রোগী নিজের থেকে দীর্ঘমেয়াদী সমস্যা তো ক্রনিক ডিজিজ দিয়ে তিনি কখন ডাক্তারের কাছে যাবেন সেটি নির্ণয় করা আর সম্ভব নয়, কারণ আমরা ধরেই নেই যে এই ধরনের রোগী দেখা যায় যে অন্তত একাধিক ডাক্তারের কাছে চিকিৎসা নিয়ে থাকেন। হয়তো যে সমস্ত ক্ষেত্রে তিনি ভালো ফল পাননি কোনো কারণে হতে পারে, পেশেন্টের কমপ্লায়েন্সেরও বিষয় আছে, অত যে ওষুধ দিয়েছেন সেটি ঠিকমতো গ্রহণ করেছেন কিনা, অথবা সেটিতে তার সমস্যার উপশম কম বেশি কিছু হয়েছিল কিনা ইত্যাদি ইত্যাদি অনেক ফ্যাক্টর আছে। সেই সবগুলো বিষয় বিবেচনায় নিয়ে তারপরে তাকে চিকিৎসকের পরামর্শ দিতে হবে, যাতে করে তার অবস্থার উন্নতি হয়। এবং তাকে একটা জিনিস বলতে হবে যে এটি একটু ধৈর্যেরও বিষয় আছে, চিকিৎসাটি একটু ধৈর্য নিয়ে করতে হবে। এটা এমন নয় যে একটি চিকিৎসা দিলে তার তাৎক্ষণিক তার উন্নতি হয়ে যাবে, সেটা নাও হতে পারে। এর জন্য অনেক সময় কয়েকদিন, কয়েক সপ্তাহ সময় লাগতেই পারে, বা কয়েক মাসও লাগতে পারে, সেটাও ধৈর্য ধরে তাকে চালিয়ে নিতে হবে। এটাই হচ্ছে মূলত দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের বেলায়। কিন্তু অ্যাকিউট যে সমস্যা, অর্থাৎ স্বল্পমেয়াদী হঠাৎ করে হওয়া যে শ্বাসকষ্ট, সেটি কিন্তু আমার মনে হয় যে রোগীরা ভালো চিকিৎসায় আমাদের বক্ষব্যাধি বিশেষজ্ঞদের কাছ থেকে পাচ্ছেন, এবং সেটি তো বললাম যে সেটি অ্যাজমার কারণে হতে পারে। আবার এটাও ঠিক যে অ্যাজমাই একটা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে কারো কারো জন্য, কারণ হচ্ছে তার ভিতরে কোনো একটা ফ্যাক্টর আছে, যেই ফ্যাক্টরটি আসলে পয়েন্ট আউট হয়তো করা হয়নি। যেমন অ্যাজমার পেশেন্টের ইনহেলার গ্রহণের যে টেকনিকটি, সেটি যদি যথাযথ না হয়, যত ভালো যেভাবেই হোক না কেন কম্বিনেশন ইনহেলার তাকে দেয়া হোক না কেন, সিওপিডির ক্ষেত্রেও একই কথা, ইনহেলার দিয়েই তো সিওপিডির চিকিৎসা করতে হবে। উভয় ক্ষেত্রেই যদি সেই ইনহেলারটি নেবার যে টেকনিক, সেটি রোগীকে ভালোভাবে প্রদর্শন করা না হয়, শিক্ষা দেয়া না হয়, তাহলে পরে দেখা গেল রোগী নিজে নিজে সেই ইনহেলারটি যথাযথভাবে গ্রহণ করতে পারেনি, ফলে কিন্তু তার অবস্থার হয়তো উন্নতি হলো না। ফলে দেখা যায় যে একটি অ্যাজমা এবং সিওপিডি রোগী অন্তত উপসর্গগুলি দীর্ঘমেয়াদী হলো। আর আরেকটা কথাও রোগীদেরকে বলতে হবে, অ্যাজমা কিংবা সিওপিডি একদম নির্মূল করে ফেলা যাবে তা তো নয়। বয়স্কদের, বিশেষ করে শিশুদের অ্যাজমা, হ্যাঁ সেটি হয়তো 80% ক্ষেত্রেই ভালো হয়ে যাবে, অর্থাৎ সে অ্যাডাল্টহুডে চলে যাবে, অন্তত 45-50 বছর বয়স পর্যন্ত হয়তো তার আর অ্যাজমার উপসর্গ থাকবে না, এটি 80% ক্ষেত্রে ঘটবে। চাইল্ডহুড অ্যাজমাদের কথা আমি বারবার বলি, আমি সবসময় এটা বলি, এবং সেটির দিকে আমি নজর দিতে বলি বেশি, যাতে করে ভবিষ্যতে আমাদের দেশে অ্যাজমা রোগীর সংখ্যা ক্রমান্বয়ে আর বৃদ্ধি না পায়। সারা দুনিয়াতেই এখন বৃদ্ধি পাচ্ছে, তারপরেও আমরা বলবো যাতে ভবিষ্যতে আর অ্যাজমা রোগীর সংখ্যা ওইভাবে বৃদ্ধি না পায়। সেজন্য শিশুদের অ্যাজমা যদি সুন্দরভাবে চিকিৎসা করা হয়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে ইনহেলার, মানে হয়তো হতে পারে যে অনেক চিকিৎসক সেটি প্রেসক্রাইব করেন না, সেটা একটি তার বিষয় হতে পারে। আরেকটি বিষয় হতে পারে যে ইনহেলার প্রেসক্রাইব করা হয়েছে, কিন্তু রোগীর বাবা মা বা আত্মীয় স্বজন হয়তো এটাকে একটা খারাপ ওষুধ বলে মনে করলেন এবং তারা গ্রহণ করলেন না।
কিন্তু বাস্তবিক অর্থে তাকে তো বুঝিয়ে দিতে হবে যে না, একটি ট্যাবলেট বা ক্যাপসুল বা সিরাপ বা ইনজেকশনের মতোই ইনহেলার একটা ওয়ে অফ টেকিং ড্রাগ, ওষুধ নেবার একটা পন্থা, এবং সেই পন্থায় সবচেয়ে কম ওষুধ প্রয়োজন হয় এবং এটি সরাসরি ফুসফুসে চলে যায় এবং সেখানে বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার সৃষ্টি হয় না এবং তাৎক্ষণিকভাবে কিন্তু রোগী ভালো বোধ করেন। ফলে এই যে ইনহেলার সম্বন্ধে সচেতনতা, সেটি তাদেরকে বুঝিয়ে দিতে হবে, বলে দিতে হবে। তা নাহলে তারা অনেকে হয়তো সাময়িক কিছু গ্রহণ করলেও তারপরে এটা ফেলে রাখবে, গ্রহণ করবে না। তো সেক্ষেত্রে তো তিনি এটি মানে পূর্ণ রেমিশন যেটাকে বলি, যে বিরতি যেটাতে যাবে, সেটা তো তিনি আশা করতে পারেন না। তারপরেও একটি বিষয় মনে রাখতে হবে যে এই যে 20% শিশুদেরও হয়তো একদম নির্মূল হয়ে যাবে না, বছরে কোনো কোনো সময় সিজনাল হতে পারে, মাঝে মাঝে হয়তো লাগবে। এবং যাদের স্ট্রং অ্যালার্জিক ফ্যাক্টর থাকে তাদের হয়তো আবার ধরেন 40, 45, 50 বছর বয়সের পরে হয়তো আবার দেখা দিবে। ফলে তাকে এটি বুঝিয়ে দিতে হবে যে না, হবে, এবং তাতে খুব বেশি অস্বস্তিতে পড়ার কোনো কারণ নাই, দুশ্চিন্তায় পড়ার কোনো কারণ নাই। কারণ এটি এমন একটি রোগ যেটা ধরেন ব্লাড প্রেশারের মতো বা ডায়াবেটিসের মতো, যেগুলোকে ওষুধ দিয়ে নিয়ন্ত্রণে রাখা সম্ভব, কিন্তু একদম নির্মূল হয়ে যায় না। অ্যাজমাও ওই রকমই একটি রোগ যেটাকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আর সিওপিডির ক্ষেত্রে যেটি হয় সেটা হয় যে বয়স্কদের এই রোগটি, বিশেষ করে ধূমপায়ীদের ক্ষেত্রে এই রোগটি, এবং তাদের কিন্তু আপনি হয়তো সাময়িক কিছু উপসর্গ দূর করতে পারবেন, কিন্তু এই রোগটি একটি প্রোগ্রেসিভ ডিজিজ, গ্র্যাজুয়ালি বাড়তেই থাকে, অর্থাৎ ফুসফুসের কার্যক্ষমতা ধীরে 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 কমতেই থাকে। এটাকে আমরা প্রোগ্রেশনটাকে কিছুটা কমিয়ে আনতে পারি, অর্থাৎ এই যে খারাপ হওয়ার যে প্রবণতা, সেটাকে কিছুটা ধীর লয়ে চলতে থাকে, তাতে করে তার জীবনটি দীর্ঘায়িত হতে পারে। কিন্তু এটাকেও কিন্তু নির্মূল করে ফেলা সম্ভব হবে না। সিওপিডি যার একবার হবে, তার কিন্তু এই সিওপিডি মানে আমৃত্যু তাকে এটি বহন করে চলতে হবে। শুধুমাত্র আমরা চাই তার কর্মক্ষমতা থাকুক, তিনি উপসর্গবিহীন একটি সুন্দর জীবন যাপন করুক, এবং এর থেকে যে কমপ্লিকেশন গুলো হওয়ার কথা সেগুলি যাতে না হয়, সেজন্য আমরা চিকিৎসকরা তাদেরকে বিভিন্ন রকমের লেসনও দিয়ে থাকি, ওষুধও দিয়ে থাকি, এবং তার লাইফ স্টাইল কিভাবে চলতে হবে, ফিরতে হবে, এক্সারসাইজ করতে হবে, সেগুলি আমরা বলে থাকি। এটাই মূলত সিওপিডির ক্ষেত্রে। ফলে এগুলো করা হলে পরে একটা যে অ্যাকিউট, যে অর্থাৎ স্বল্প মেয়াদী যে শ্বাসকাশের রোগী, তার কিন্তু দীর্ঘমেয়াদী হওয়ার সম্ভাবনাটা অনেক ক্ষেত্রেই কমে যাবে। হওয়ার কারণ নেই, যুক্তিসঙ্গত কারণ নাই। এবং আরেকটি যেটা নেগলেক্টেড বিষয় বললাম, সেটি হচ্ছে ওই কমেন্ট নিয়ে নিচ্ছি। দুঃখিত স্যার, মনস্তাত্ত্বিক বিষয়টি একটু নজরে রাখতে হবে, মনের বিষয়। রাইট, বলেন। জি স্যার, একজন দর্শক কমেন্ট করেছেন, দুঃখিত আপনার কথার মাঝে ইন্টারাপ্ট করার জন্য। সাজ্জাদ হোসেন কমেন্ট করেছেন, আমার চাচার বয়স 52 বছর, ওনার 1 মাস যাবত কাশি, অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, কমছে না, এক্ষেত্রে করণীয় কি? স্যার, আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি কোনো আপনার পরামর্শ দিতেন। একই কথা আমি এতক্ষণ যেটা বললাম, যে হ্যাঁ, অনেক ওষুধ, ওই যে বললাম যে হয়তো একাধিক ডাক্তার দেখেছেন এবং চিকিৎসা দিয়েছেন, কিন্তু ওই যে রোগীর যে সমস্যার যে কারণটি, সেটি হয়তো ইভ্যালুয়েশন ভালোভাবে হয়েছে কিনা আমি জানি না, এখন দেখতে হবে। তার হিস্ট্রি জানতে হবে, আমাকে তার শরীর পরীক্ষা করতে হবে। উনি বললেন ওনার চাচার 52 বছর বয়স এবং দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট, তার সাথে আনুষঙ্গিক অন্যান্য কি কারণ আছে এবং সেটি কি কারণে হয়েছিল, সেটা কি ফুসফুসের রোগ বা অ্যাজমা বা সিওপিডি, কিংবা এ দুটাই হওয়া তার ক্ষেত্রে সম্ভব, বা অন্য পূর্বে টিবি হয়েছিল কিনা, কোভিড হয়েছিল কিনা, অথবা তার হার্টের কোনো সমস্যা আছে কিনা, হৃদযন্ত্রের কোনো সমস্যা হয়েছিল কখনো বা হয়নি সে কথাটাও জানতে হবে, সেটি একটি বিষয়। কিংবা পরীক্ষা করা হয়েছে, সে রিপোর্টগুলো ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি নরমাল, বা চেস্ট এক্সরে নরমাল, বা ইত্যাদি, বা অ্যাবনর্মালিটি হলে কি ধরনের, সেটি বোঝার বিষয় আছে। এবং তার যে পুরো ইতিহাসটি বললাম, যে তিনি কেমন বোধ করছেন, তার স্বস্তি আছে কিনা, তিনি খান কেমন, তিনি ঘুমাসেন কেমন, তার অস্থির লাগে কিনা, তার ভালো লাগে না, যে ফিলিং অফ ওয়েল বিং নাই, অর্থাৎ সে কখনোই বোধ করে না যে আমি একজন সুস্থ মানুষ, আমি ভালো আছি না, তিনি বলে বেড়ান যে না, আমার সবসময় খারাপ লাগে, ভালো লাগে না, মন ভালো লাগে না, ইত্যাদি। আনন্দ পান না, মনে আনন্দ পান না, এক ধরনের বিষাদগ্রস্ততা আছে কিনা বা বিষণ্ণতা আছে কিনা, সেগুলি বোঝার বিষয়। তো এই সবগুলোকে অ্যাড্রেস করে যখন চিকিৎসা দেওয়া হবে, আমার মনে হয় তিনি নিশ্চিত ভালো থাকবেন। তেমন কিছু না হয়ে থাকলে, বা
আরেকটি বিষয় আছে, যেমন ডিপিএলডি, আইএলডি বা এরকম কোনো কারণ আছে কিনা সেটিও বিশ্লেষণের বিষয় আছে, দেখতে হবে। আমার মনে হয় যে এই সম্বন্ধে না দেখে কোনো মন্তব্য করা ঠিক হবে না। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য। স্যার, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আপনার কাছ থেকে এখানেই বিদায় গ্রহণ করছি। প্রিয় দর্শক, কথা বলছিলাম দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের সমস্যা নিয়ে। আমাদের সাথে ছিলেন অধ্যাপক ডক্টর কেসি গাঙ্গুলি স্যার। আশা করছি আপনারা স্যারের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন, এটি আপনাদের অনেক কাজে লাগবে। আজকের অনুষ্ঠান আমি ডাক্তার খাদিজাতুল কোবরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই স্বাস্থ্য কথা টিভির সাথেই থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। সকল দর্শক শ্রোতাকেও ধন্যবাদ, তাদের জন্য শুভ কামনা রইল। সবাই শ্বাসকষ্ট মুক্ত জীবনযাপন করুন, সেই কামনা করি। ধন্যবাদ।